এখানে কি হচ্ছে গো? তাদের ভালোবাসা আদান প্রদান হইতেছে, মনে হইতেছে মন দেয়া নেয়ার পর্ব চলতেছে। কি একটা অবস্থা, এই পাশে একজন, এই পাশে একজন, দেয়ালের এই পাশে আগে শরম পাইছে, দুধ দিছে, দুধ দিছে। ওইটা খারাপ হয়েছে, ওটা একটু দেখাও। আর এইটা আহারে বেচারা দাঁড়ায় রয়েছে, তাদের মনে হয় প্রথম সাক্ষাৎ হইতেছে। Questa è maschetto, sicuramente questa è uomo. এটা মনে হয় বেড়া, তাই না? Sì, femminucce. তোর গার্লফ্রেন্ড তো চলে গেছে, পড়াইতে পারলি না, তুই ব্যর্থ, যা পিছন যা, তাইলে এই পড়তে যাবো গা।